हेलो स्टूडेंट प्रत्येक को वेलकम जाना स्टाडी क्लस एसकोप चैनल पक्ष के आजकल भिडियोते लाइफ साइंस रेखे क्योंकि लाइफ साइंसर प्रश्न बेसि रखनी पाँचा रेखे तब फिजिकल साइंसर कूड़ीटा प्रश्न आज के रही है कारण तुम्हारा प्रत्येके जानो जे लाइफ साइंस और फिजिकल साइंस सबथेके बेसि नम्बर ए एन एम जी एन एम एंट्रांस एग्जामे हुए थाके तर प्रत्येक लक्ष्य थाकबे लाइफ साइंस और फिजिकल साइंसर दिखे देखो शुधुमात्र तुम्हारा देखल जो एक काट अफ रिलेटेड भिडियो बनानम ठीक है कत की रिलेटेड ना काट अफ रिलेटेड जो भिडियो बनानम तक भिउज हे कत ना 6000 क्योंकि एक क्लस जो करूज हत 1000 जो चैने ये जिस घटे थके कारण तुम्हारा प्रत्येके कार प्रति इंटरेस्ट कत नम्बर उठे आगे बारे क्यों तुम्हें एक बारो कि पोड़ाटार दिखे मन दिए हाँ को पड़ानो हे को परीक्षा आसार मत प्रश्न सेगल दिखे नजर क्योंकि आगे देवा उचित हमार मते मन कर कारण तुम्हें काट अफ कत जा तुम्हें जमन एखे पढ़ो तेम ही तुम्हार रेजल्ट रेजल्ट आगे ना देखे आगे अवश्य पोड़ा देखा उचित तेरे प्रत्येके आगे पोड़ाटार दिखे नजर दाओ देखो ओई टेथोस्कोपटा ओई सदा डेस्कटा जी तुम्हार संगी करते चाओ एटा आगे जरूरी मन करी और चलो आज के फिजिकल साइंसे खूब इम्पर्टेंट किछु प्रश्न रही है जगह एबार परीक्षा आसबे जगह विगत बछरों एस एच एस टाइपर प्रश्न रखा होखान एनालाइसिस कि सहज सूत्र करा जे सूत्रगुल फेले तुम्हारा इजिली जेको टाइपर प्रश्न समाधान वही सूत्र हो जाए तो शुरू करा जा प्रथम प्रश्न लाइफ साइंस के रही है भिडियो शुरू आगे एक कथा जरा एखो चैनल के सबसक्राइब करो हमारे ह्वाट्सअप ग्रुपे जॉइन करो ये दोटी क्या अवश्य आगे करो कारण एखे रोज क्लास करानो है एवं काउंसलिंग पर्यंत एखानते समस्त हेल्प तुम्हारा धीरे धीरे आगे बढ़े क्योंकि हमारे ग्रुप के प्रचुर स्टूडेंट चान्स पे हमें काउंसलिंग काउंसलिंग खूब जरूरी काउंसलिंग क्या करते हैं ताओ हेल्प पा हमारे ग्रुप के चैनल के अवश्य सबसक्राइब कर नाओ और भिडियो एक लाइक करो टोटाल 200 लाइक कर दिव तुम्हारा अनेक स्टूडेंट देखो तो 200 लाइक को बेपार ना कर दिव हेपाटाइटिस कौन अंग है प्रथम प्रश्न लाइफ साइंस के हेपाटाइटिस सठिक उत्तर हे किडनी थे ठीक है बी हे राइट आंसर हे किडनी कारण किडनी एच बी भि भाइरस आक्रांत कर ठीक है हेपाटाइटिस एच बी भि भाइरस आक्रांत कर ठीक है तो एर लक्षणगुलो कि देखा जाए जानो एर लक्षण हे तुम्हार उदर अभाव देखा जाए बमि बमि भाव देखा जाए ओजन कमे जो थे पेटे खूब परिमाणे जंत्रणा होते थे यो हेपाटाइटिस लक्षण त्वकेर बर्णटा हलदेटे भाव होते पर प्रश्न आसा जाक दो नम्बर प्रश्न एबार ऋचरंगटर नाम कि वृक्ष संकुचित गह्वर देहतल नेफ्रेडिया सठिक उत्तर को बो तुम्हारा प्रत्येक अन्सारगलो नीचे कमेंट बक्से देवे ठीक है प्रत्येक अन्सार देवे हमें देखते चाहिए कार प्रिपारेशन केमन हो के कत भलो पढ़ाशा करो आजकल मक टेस्टे के कत नम्बर पे चैने मैं परवर्ती दिन क्लसर आगे घोषणा करा ठीक है तर नाम घोषणा करा कि कटा सठिक अन्सार दिए तो प्रत्येक अन्सारगलो दाओ सठिक उत्तर को तुम्हारा बोलो सठिक उत्तर चपिन बी संकुचित गह्वर प्लाज्मा पर्दा तीन नम्बर प्रश्न ठीक है मानुषर हृदपिंड क्री प्रकृतर मानुषर हृदपिंड न्यूरोजेनिक मायोजेनिक पालसेटिंग एम्पुलारि सठिक उत्तर हे कि ना मायोजेनिक ठीक है मायोजेनिक क्या बोलना ना तुम्हारा प्रत्येक मानुषर मानुषर हृदपिंड निजे निजे स्पंदन होते क्योंकि न्यूरोजेनिक सेटाई जर स्नायु द्वारा है और मस्तिष्क स्नायु जर हृदपिंड के नियंत्रण रखे स्पंदित होते सहाज्य कर तरह न्यूरोजेनिक मानुषर हे मायोजेनिक चार नम्बर प्रश्न आसि मानवदेहर प्रयोजन अतरिक्त अमोनिया के यूरियाते परिणत करे कोन अंग मानवदेहर प्रयोजन अतरिक्त अमोनिया के यूरियाते परिणत करे कोन अंग ना सठिक उत्तर हे जकृत ठीक है बी हे सठिक अन्सार जकृत तुम्हारा जरा अन्सार पा आगे आगे दिए दीस निश्चय जकृत हेखने राइट अन्सार एबार पाँच नम्बर प्रश्न दिखे कौन रोग वैक्सीन प्रथम आविष्कृत हो पाँच नम्बर प्रश्न देखो कौन रोग वैक्सीन प्रथम आविष्कृत होता है ये क्योंकि खूब इजी एक प्रश्न कॉलेरा टिटेनस स्मॉलपॉक्स ना कि हुपिंग कॉफ एटार सठिक उत्तर हे कि जानो स्मॉलपॉक्स गुटी बसंत ऑप्शन सी हे राइट आंसर ऑप्शन सी हे राइट आंसर स्मॉलपॉक्स गुटी बसंत मने रखबे ये ठीक है ये क्योंकि खूब इम्पोर्टेंट एक प्रश्न लाइफ साइंसर आसते परे एबार परीक्षा यही देखो ये हे घातबल एक की राशि एरक प्रश्न प्रायश परीक्षा दिए थे कौन वेक्टर राशि एक नाम दिए दिल दिए बोलिए एक वेक्टर आसे ना कि स्केलर आसे तक तुम्हारा क्यों चिन्हित कर देखो वेक्टर होते स्केलर होते देखो वेक्टर सेटाई जेटार मान और दिक दुटो आज है छोटो थे पढ़ आस क्योंकि कौनटार मान आज दिक आज सहजे तो मन सब समय थके रूल्स आज के शेखा तो यटार अन्सार वेक्टर आसि
এবং ভেক্টর আসি কারণটাও বলে দিই, কারণ যেহেতু বল কথার উল্লেখ আছে, বলের মান এবং দিক দুটোই রয়েছে, তাই ঘাত বল মানে ঘাতের সঙ্গে যেহেতু বলটা যোগ আছে তাই বল যেহেতু ভেক্টর আসি তাই ঘাত বল একটা ভেক্টর আসি। এবার দেখো ভেক্টর আসি মনে রাখার একটা খুব সহজ ছন্দ রয়েছে, কী ছন্দ একটু দেখে নাও, ভবে সব প্রিয়তম ভাসে প্রেমে, ভবে ভয়ের জন্য ভরবেগ, বেয়ের জন্য বেগ, এই যে ভবে তাহলে ভবে শেষ হয়ে গেল, ভবেকে কেটে দাও, সব স্মরণ বল সব কেটে দাও, ব্যাস তাহলে ভরবেগ বেগ স্মরণ বল কিসের জন্য পেলাম, ভবে সবের জন্য, ভবে সবের জন্য পেলাম ভরবেগ বেগ স্মরণ বল। পরের প্রশ্ন পরের দিকে যত প্রিয়তম, প্রিয়ের জন্য কি বলো প্রাবাল্য, প্রিয়ের জন্য প্রাবাল্য, ওয়ের জন্য ওজন, তয়ের জন্য তরণ তড়িৎ প্রাবাল্য, প্রিয়তম ময়ের জন্য মন্দন, তাহলে ভবে সব প্রিয়তম এটা হয়ে গেলো স্ক্রিনশট নিয়ে নেবে, এগুলো খাতায় লিখে নেবে এই রুর সূত্রটা প্লাস এই যে কবিতার মতো করে বললাম ভবে সব প্রিয়তম ভাবে এটাকে লিখে তলায় তলায় কোনটার জন্য কী হচ্ছে তাও লিখে নেবে। ভাসে ভাইয়ের জন্য কি বলো ভ্রামক, ভাইয়ের জন্য কি দেখো এখানে লেখা আছে কিন্তু ভাইয়ের জন্য ভ্রামক, তন্ত্রের সহায়কার জন্য সান্দ্রতা, প্রেমে পৃষ্ঠটান মহাকর্ষীয় বল, তাহলে কিসের জন্য কী হলো বুঝতে পারলে, প্রিয়তম ভাসে প্রেমে ভয়ের জন্য ভ্রামক, দন্তেশ্বর জন্য সান্দ্রতা, পৃষ্ঠটান প্রেমে ময়ের জন্য মহাকর্ষীয় বল, এগুলো প্রত্যেকটা হচ্ছে ভেক্টর আসে। তাহলে এবার যাই দিক না কেন তাহলে এখান থেকে খুব ইজিলি করতে পারবে। আচ্ছা ঘাত বলটা কেন হলো বলো, দেখ এখানে বল ভেক্টর আসে রয়েছে তাই ঘাত বল একটা ভেক্টর আসেই হবে। পরে স্কেলার রাশিগুলো কীভাবে মনে রাখবো, স্কেলার রাশি মনে রাখার জন্য সূত্র আছে ভাসিসদা কবিদাদা খা, ভাসিসদা কবিদাদা খা লিখে নাও, ভয়ের জন্য ভর, তালবাসের জন্য শক্তি, দন্তেশ্বর জন্য সময়, দয়ের জন্য দেখো দায়ের জন্য কি দূরত্ব, কবিত কয়ের জন্য কাজ, বিয়ের জন্য বিভব, তয়ের জন্য তাপমাত্রা, দয়ের জন্য দ্রুতি, দয়ের জন্য দৈর্ঘ্য, ক্ষয়ের জন্য ক্ষমতা, তাহলে ভাসিসদা কবিদাদা খা খুব ইজিলি প্রশ্ন, খুব ইজিলি এটা হচ্ছে মনে রাখার জন্য একটা সূত্র তোমাদের স্কেলার রাশিগুলো, এটা হচ্ছে কি স্কেলার রাশি মনে রাখার সূত্র, এটা হচ্ছে কি স্কেলার রাশিগুলো মনে রাখা সত্য, লিখে নাও খাতায় প্রত্যেকে, খাতা পেন বের করছো আমি বলেছি আমার ক্লাসে প্রত্যেকটা খাতা করবে খাতা। আচ্ছা ক্ষমতা সমান আমরা কি লিখতে পারি না, আমরা প্রথম এটা দেখবো যে ক্ষমতাটা দিয়েছে ক্ষমতা সমান কী হবে, বল ইনটু বেগ, বল ইনটু স্মরণ, কাজ ইনটু ক্ষমতা, ভর ইনটু বেগ, কীভাবে হয় আমরা বের করে নিই প্রথম যে ক্ষমতা সমান কী লিখতে পারবো, ক্ষমতা আমরা তাকেই বলবো সময়ের সাপেক্ষে কাজ করার হার কি ক্ষমতা বলা হয়, তাহলে ক্ষমতা সমান লেখা যায় কার্য বাই সময়, ক্ষমতার আমরা সংজ্ঞা থেকে এটাই পাবো। কার্য কার্যটা কি লিখতে পারি মানে ওপরে কার্যকে আমরা ভেঙে আবার কি লিখতে পারি সেটা আবার লিখবো এখানেতে, এখানে একটা বল ছিল বলটাকে আমি হাতে করে নিলাম, নিয়ে এখানে রাখলাম সরালাম মানে এই বলটাকে সরিয়ে এখানে আনা হলো, এ বলটাকে সরিয়ে বি পজিশনে আনা হলো, বল ইনটু স্মরণ আমরা কার্য সময় লিখতে পারি বল ইনটু স্মরণ, কারণটা হচ্ছে বল প্রয়োগ করার ফলেই এই বলটা এই যে লোহার বলটা এখানে ছিল এই বলটা আমরা বি পজিশনে আনতে পারছি এ পজিশন থেকে বি পজিশনে, তাহলে সরাতে আমাদের একটা বল প্রয়োগ করতে হয়েছে এবং এটা সরে গেছে তার জন্য হবে বল, সরে যাওয়ার জন্য হবে স্মরণ, ঠিক আছে। সময় যেমন নিচে ছিল এই যে সময় যেমন নিচে ছিল এটা নিচেই বসে যাবে, সময় যেমন ছিল এটা নিচে লিখে দিলাম, এবার বলটা যেমন আছে রয়ে গেল বলটা রয়ে গেল, স্মরণ বাই সময় এটাকে আলাদা করে নিলাম, তাহলে বল ইনটু স্মরণ বাই সময়, স্মরণ বাই সময়কে কী বলে সময়ের সঙ্গে সঙ্গে সরে যাওয়াকে বেগ বলা হয়, তাহলে স্মরণ বাই সময়ের জন্য আমরা বলের সঙ্গে ইনটু বল ইনটু স্মরণ বাই সময়ের জন্য বেগ লিখে দিলাম, সঠিক উত্তর কোনটা হলো বল ইনটু বেগ, আশা করছি বোঝা গেল অ্যান্সারটা কীভাবে করলাম। পরবর্তী প্রশ্ন এফটিপিতে 11.2 লিটার লিটার হবে, ঠিক আছে 11.2 লিটার কার্বন ডাইঅক্সাইডের ভর কত, আমরা প্রত্যেকেই জানি যে এফটিপিতে যে কোনো গ্যাসের আয়তন 22.4 লিটার, যেহেতু কার্বন ডাইঅক্সাইড বলা হয়েছে কার্বন ডাইঅক্সাইড আমরা প্রথমে আণবিক ভরটা বের করে নেবো, কার্বনের জন্য আমরা পাবো 12, আমরা প্রত্যেকেই জানি হাইড্রোজেনের জন্য কত পাই 1, আমরা সেই ছোটোবেলায় যে পিরিয়ডিক টেবিল পড়েছিলাম সেই পিরিয়ডিক টেবিল থেকে আমরা জানি কার্বনের জন্য পাবো 12, অক্সিজেনের জন্য পাবো 2 × 16 32, তাহলে 12 + 32 সমান কত 44 গ্রাম, এটুকু একটু খাতায় নোট করে নেবে প্রত্যেকে, 44 গ্রাম হয়ে গেল।
আচ্ছা 44 গ্রাম CO2 এর FTP তে আয়তন হয় 22.4 লিটার, 1 গ্রাম কার্বন ডাইঅক্সাইডের FTP তে আয়তন হয়। আচ্ছা এটা একটু ঘুরিয়ে লিখি আমি, একটু 22.4 লিটার সমান 44 গ্রাম CO2, 1 লিটার সমান 44 বাই 22.4, 11.2 লিটার সমান 44 বাই 22.4 ইন্টু 11.2, 11.2 দিয়ে 22.4 কাটলে কত হবে, নিচে 2 হবে, 2 দিয়ে 44কে ভাগ করলে উপরে কত হবে 22, সঠিক অ্যান্সার হবে এটা 22। ওই কি গ্রামে করলাম, 22.4 লিটার সমান 44 গ্রাম কার্বন ডাইঅক্সাইড, 1 লিটার সমান 44 বাই 22.4, 11.2 লিটার সমান 44 বাই 22.4 ইন্টু 11.2, 11.2 দিয়ে নিচে 22.4কে কাটলে নিচে 2 হবে, 44 দিয়ে 2টাকে ভাগ করে দেবো 22 হবে, অ্যান্সার সি হচ্ছে রাইট অ্যান্সার। F-O2-Mg2+ তে ইলেকট্রন সংখ্যা কত হবে, আমরা যদি পিরিয়ডিক টেবিলের দিকে তাকাই, পিরিয়ডিক টেবিলটা একটু দেখিয়ে দিই যে পিরিয়ডিক টেবিলটাতে ঠিক ঠিক কী কী রয়েছে। ঠিক আছে, এই হচ্ছে আমাদের পিরিয়ডিক টেবিল, যেখানে দেখো হাইড্রোজেন থেকে শুরু হচ্ছে, হাইড্রোজেনের জন্য 1, হিলিয়ামের জন্য 2, লিথিয়ামের জন্য 3, বেরিলিয়াম আছে 4 নম্বর, বোরন আছে 5 নম্বর, কার্বন আছে 6 নম্বর, নাইট্রোজেন আছে 7, অক্সিজেন আছে 8। তাহলে আমাদের কী ওখানে ছিল, অক্সিজেন বলেছিল না, তাহলে অক্সিজেনের জন্য 8, আমরা 8টাকে এখানে মার্ক করে রাখলাম, ফ্লুরিনের জন্য 9, তাহলে ফ্লুরিনটাও মার্ক করে রাখলাম। আচ্ছা তাহলে 8 আর 9 হয়ে গেলো। আচ্ছা ম্যাগনেসিয়াম বলেছিলো, ম্যাগনেসিয়ামের জন্য 12, এটাও মার্ক করে রাখলাম। এটা একটু স্ক্রিনশট নিয়ে নাও, এটা একটু তোমাদের কাজে লাগবে পিরিয়ডিক টেবিলটা ইলেকট্রন বের করার ক্ষেত্রে। ঠিক আছে, তাহলে 8, 9 আর হচ্ছে কি না 12, 8, 9 অ্যান্ড হচ্ছে কি না 12। এবার চলে এসো এখানেতে, তাহলে আমরা ফ্লুরিনের জন্য পেয়েছিলাম 9, অক্সিজেনের জন্য পেয়েছিলাম 8, ম্যাগনেসিয়ামের জন্য পেয়েছিলাম 12, মানে এগুলো কি পিরিয়ডিক টেবিল থেকে ইলেকট্রনের সংখ্যাটা আমরা পেয়ে গেলাম। ঠিক আছে, এবার এ মাইনাস বলেছে, যেহেতু ফ্লুরিনের জন্য মাইনাস, এফ মাইনাস, এখানে ফ্লুরিন মাইনাস মাথায় থাকা মানে কী করেছে, একটি ইলেকট্রনকে নিয়েছে, তাহলে আগে তো 9টা ইলেকট্রনও ছিল, আবার মাইনাস করেছে, একটি ইলেকট্রন নিয়ে নিয়েছে, তাহলে একটি ইলেকট্রন নেওয়া মানে কি 1 যোগ হবে, তাহলে 9 × 1 = 10, ফ্লুরিন পেয়ে গেলাম কত 10, ফ্লুরিনটা কমপ্লিট হয়ে গেলো আমাদের। পরবর্তীতে আসো, অক্সিজেন রয়েছে, অক্সিজেন ছিল 8, মাথায় 2 মাইনাস, মানে 2টি ইলেকট্রন নিয়েছে, তাহলে 2 যোগ হবে, 8 + 2 = 10। আমরা ম্যাগনেসিয়ামের জন্য কত নিয়েছিলাম, ম্যাগনেসিয়াম পিরিয়ডিক টেবিলে কত পেয়েছিলাম বলো, 12 ছিল ওখানেতে, তাহলে Mg2+। আচ্ছা যারা না বুঝতে পারবে আমাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবে এবং আমাকে জিজ্ঞাসা করবে, ঠিক আছে, যে এই জায়গাটা বুঝতে পারিনি, এইটা স্ক্রিনশট নিয়ে রাখবে প্রশ্নটা এবং আমাকে অ্যান্সারটা বলবে, আমি বলে দেবো। ঠিক আছে, টাইম পেলে বলবো, সবসময় তো আমি অন থাকি না। আচ্ছা Mg2+টা দেখো, 12, দেখো দুটো প্লাস রয়েছে, মানে কি এ কিন্তু ইলেকট্রন নেয়নি, কিন্তু ইলেকট্রন ত্যাগ করেছে বলে মাথায় প্লাস হয়েছে, তাহলে আমরা কী করবো, 12 ছিল, 12 থেকে 2 বিয়োগ করবো, দুটো ও তো ছেড়ে দিয়েছে তাই না, তাই তো এটা হচ্ছে তোমার 2+ হয়েছে, যদি এখানে 1 থাকতো তাহলে হচ্ছে এখানে 1 বিয়োগ হতো, কারণ একটি ইলেকট্রন ছেড়ে দিয়েছে দিয়ে প্লাস হয়েছে, এখানে 2টি ইলেকট্রন ছেড়ে দিয়ে প্লাস হয়েছে, তাহলে 12 − 10 মানে 10, সঠিক উত্তর কোনটি 10, অপশান ডি, এদের ইলেকট্রন সংখ্যা কত, প্রত্যেকেরই 10 ইলেকট্রন সংখ্যা। ঠিক আছে, আচ্ছা এখানে বলেছে 5 নম্বর প্রশ্ন বলেছে, শান্ত অবস্থা থেকে 2 m/s² ত্বরণ নিয়ে চলতে শুরু করে, 3 সেকেন্ড পর কোনাটির বেগ কত হবে, শান্ত অবস্থা মানে স্থির অবস্থা, আমরা জানি V=U+80, এটা ক্লাস 9 বইয়ে দেখবে বল গতির চ্যাপ্টারে ছিল, U+80, তো ইউ মানে হচ্ছে প্রাথমিক বেগ, শান্ত অবস্থা মানে প্রাথমিক বেগটা ছিল শান্ত অবস্থায়, কোনো বেগ হয়নি মানে 0, ইউ হচ্ছে 0 কারণ স্থির অবস্থা ছিল বলে, এ মানে কি ত্বরণ, 2 m/s² ত্বরণ নিয়ে বলেছে, তাহলে আমরা এর জায়গায় 2 বস করিয়ে দেবো, 3 সেকেন্ড পর, তাহলে সময়ের জায়গায় কত বস করাবো বলো, 3 বস করাবো, তাহলে 0+2 × 3 মানে 0+6 = অ্যান্সার হচ্ছে 6 m/s, তাহলে বেগ কত হবে, অন্তিম বেগ কত হবে, মানে ভি হচ্ছে অন্তিম বেগ, অন্তিম বেগ হবে 6 m/s, তাহলে এখানে সঠিক উত্তর কোনটি 6 m/s। অম্লরাজ প্রস্তুতিতে নাইট্রিক অ্যাসিড ও হাইড্রোক্লোরিক অ্যাসিডের অনুপাত কত, 1:3। বক্সাইট পরিশোধনের নিচের কোনটি ব্যবহার করা হয়, জল, এনএও, এনএওএইচ, সিএসএল2, এনএওএইচ। আর হ্যাঁ যারা প্রত্যেকে অ্যান্সার দিচ্ছ তাদের নাম পরের দিন আমি ঘোষণা করব,
ক্লাস শুরুর আগে যারা হাইয়েস্ট নাম্বার পাবে, যারা আমার আগে আগে অ্যান্সারগুলো দিচ্ছে, আমি দেখে নেবো কে কটা সঠিক অ্যান্সার দিয়েছো, সেই অনুযায়ী আমি তাদের নাম ঘোষণা করবো পরের দিন আমাদের চ্যানেলে। ঠিক আছে, তো প্রত্যেকে মক টেস্টটা দেবে আমার সাথে সাথে। দ্রাব্যতার একক কি? ইহা একটি একক ইন্ডাস্ট্রি, ভর, ভার, বি অ্যান্ড সি, নিজেরা ভেবে বলো প্রথমে, তারপর আমি বলছি। দ্রাব্যতা, এটা একটা গ্লাসে জল গুলেছি, চিনি দিয়েছি, এটা দ্রাব্যতা, দ্রাব্য পদার্থ হচ্ছে না, এটা একটা জল যেটা দ্রবণ হচ্ছে না। তো দ্রাব্যতার মধ্যে কী রয়েছে? দ্রাবক রয়েছে, দ্রাবক রয়েছে, দ্রাবক মানে জল আর দ্রাব মানে চিনি দিয়েছিলাম। তাহলে জলের একটা নির্দিষ্ট একটা ওজন রয়েছে না, তাহলে জলেরও ভর রয়েছে আর চিনিরও ভর রয়েছে। ভর বাই ভর দুটোই সমান সমজাতীয় রাশি, তাহলে দুটো সমজাতীয় রাশির ক্ষেত্রে একক কী থাকবে? ভরে ভরে কেটে যাবে, তাই না? এক হবে, তাহলে একক বিহীন রাশি হচ্ছে এটা। বোঝা গেল কীভাবে হলো? বলতা হুল পোর্টালে নিচের কোনটি দ্রবণ লাগাতে হবে? HCl, CaCl2, Na2CO3, CH3COOH। এটা সঠিক উত্তর হবে হচ্ছে ভিনিগার বা CH3COOH, মানে অ্যাসিটিক অ্যাসিড। ভিনিগারকে অ্যাসিটিক অ্যাসিডও বলা, এটা অম্ল, ঠিক আছে, হালকা অম্ল মানে মৃদু অম্ল, যেটা বলতা হুল পোর্টালে নিরাময়ে সাহায্য করে। CH3COOH-এর অপর নাম হচ্ছে ভিনিগার বা অ্যাসিটিক অ্যাসিডও বলা হয় এটাকে। দশের দাগের প্রশ্ন দেখে নাও। 18 আর্গন 40, 19 পটাশিয়াম 40, ক্যালসিয়াম 20, 40, এদের মধ্যে পরস্পর সঙ্গে সম্পর্ক কী? এই নিচের যে 18, 19, 20 এগুলোকে বলা হয় প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যা। তাহলে প্রোটন সংখ্যা কত বলো? 18, 19, 20। এই প্রোটন সংখ্যা যদি প্রত্যেকটা 18 হতো, প্রত্যেকটা যদি 18 থাকতো নিচে, তাহলে এটাকে বলতে পারতাম কী বলতো? আইসোটোপ, আইসোটোপ বলতে পারতাম। কিন্তু তিনটেই প্রোটন সংখ্যা আলাদা রয়েছে, 18, 19, 20 তিনটে আলাদা, তাই এটা আইসোটোপ হবে না। আচ্ছা, এটা যদি 40 - 18 করবো, কারণ ওপরে যেহেতু 40 নিচে 18, পরেরটা করবো 40 - 19, তারপরটা করবো 40 - 20। এটাকে আমি 40টা লিখতে ভুলে গেছিলাম, এটা লিখে দিলাম 40। আচ্ছা, এটা কত হবে বলো? প্রথমেটা যদি বিয়োগ করি 22 হবে, তারপরটা হবে 21, তারপরটা হবে 20। দেখো 22, 21, 20 এই যেগুলো বিয়োগ করে যেটা পেলাম সেটা হচ্ছে এদের নিউটন সংখ্যা। তাহলে নিউটন সংখ্যা সমান হলে বলতাম আইসোটোন, তাই তো? তাহলে এদের নিউটন সংখ্যা যেহেতু সমান নয়, তাহলে এটা কিন্তু 22, 21, 20 রয়েছে, তাহলে নিউটন সংখ্যাটাও সমান পেলাম না। এবার আমরা মাথারাগুলো দেখো, লক্ষ্য করবো মাথারাগুলো কোনো ভর সংখ্যা। দেখো 3টে 40 রয়েছে, তাহলে 3টেই যেহেতু ভর সংখ্যা সমান, তাই এটা হবে আইসোবার। ইজিলি বোঝা গেল, প্রোটন সংখ্যা সমান হলে আইসোটোপ, মানে নিচেরগুলো সমান হলো আইসোটোপ, এদেরকে বিয়োগ করে যে সমান হতো তাহলে তো আইসোটোন। যেহেতু ওপরে 3টে সমান রয়েছে, মানে ওপরেরগুলো যদি এক থাকে তখন সেগুলো আইসোবার, মানে ভর সংখ্যা, ওপরেগুলো কোনো ভর সংখ্যা। এদের এই উপর থেকে নিচে থেকে ওপরে বিয়োগ করলে হচ্ছে নিউটন সংখ্যা পাওয়া যায়, এবং এদের পায়ে যেগুলো রয়েছে সেগুলোকে বলা হয় প্রোটন সংখ্যা। প্রোটন সংখ্যা সমান হলে সেটাকে বলা হচ্ছে আইসোটোপ। বোঝা গেল ইজিলিভাবে? বায়োগ্যাসের প্রধান উপাদান, এটা দেখার দরকার নেই। মিথেন রয়েছে, কার্বন ডাইঅক্সাইড রয়েছে, নাইট্রোজেন রয়েছে, জল রয়েছে। সঠিক উত্তর হবে মিথেন, অপশন এ। 12 থেকে প্রশ্ন, এটা মনে রাখবে, পিতলের প্রধান উপাদান কোন দুটি? দেখো পিতল, পিতল সমান কি জানো? তামা, জিঙ্ক, তামা প্লাস জিঙ্ক, পিতাজি, পিতাজি সহজে মনে হয় পিতাজি, পিতল মানে তামা জিঙ্ক, তাহলে পিতাজি মনে রাখলি, তামা জিঙ্ক পেয়ে গেলে ইজিলি। কোনটার দুটোর মিশ্রণ? পিতল, তামা এবং জিঙ্ক। তাহলে তামা জিঙ্ক কোথায় রয়েছে, তামা এবং জিঙ্ক কোথায় রয়েছে দেখো, অপশন এ হচ্ছে রাইট অ্যান্সার, কোপার অ্যান্ড জিঙ্ক। কোপার মানে তামা আর জিঙ্ক। কোন গ্যাসটিকে কি যন্ত্রে প্রস্তুত করাই? যে মানে একটা পোচা ডিমের গন্ধযুক্ত গ্যাস যে মানে যেটা থেকে পাওয়া যাবে সেটাকেই করা হবে কীপযন্ত্র। তাহলে এখানে পোচা গন্ধযুক্ত ডিমের মতো পোচা গন্ধ কিসে বের হয় বলো? হাইড্রোজেন সালফাইড মানে H2S-এ। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে অপশন এ, H2S। 14 থেকে চলে এসো, ব্যতিক্রান্ত প্রসারণ কাজ দেখা যায়? জল, পারদ, অ্যালুমিনিয়াম, তামা। সঠিক উত্তরটি হবে অপশন এ, জল। 15 দাগের প্রশ্ন, এই টাইপের প্রশ্ন পরীক্ষা এলে তোমরা কীভাবে করবে? বিউটি শব্দটির প্রতিধ্বনি শুনতে উৎস থেকে প্রতিফলকের দূরত্ব কত হবে? প্রথমে খাতায় নোট করো, বায়ুতে শব্দের বেগ বেগ 332 মিটার পার সেকেন্ড। নোট করো, বায়ুতে শব্দের বেগ 332 মিটার পার সেকেন্ড, ঠিক আছে, নোট হয়ে গিয়েছে। এবার আমরা দেখব উৎস, এখানে একজন মানুষ আছে, এখানে একটা দেয়াল আছে,
কে চেঁচাচ্ছে? বিউটি বিউটি কবার বলছে? দেখো বিউটি দুবার, আমরা যে সিলেবেল পড়েছিলাম না যে ডাই সিলেবেল মানে দুবার ভাঙছে, ও কিন্তু বিউটি একবারে বলতে পারছে না, বিউটি। আমরাও দেখো যখন নিজেরাও বলি কি বলি, বিউটি কথাটাকে বিউটি বলি না, তাহলে বিউ টি, বিউ প্লাস টি মানে দুটো অক্ষর পাচ্ছে। বললো এটা গিয়ে দেয়ালে ধাক্কা মারলো, এই যে এখান থেকে ফিরে আসছে দূরত্বটা কত, মানে প্রতিফলক থেকে উৎসের দূরত্বটা বের করতে হবে, মানে ডিস্টেন্সটা মানে ডিটা বের করতে হবে আমাকে। ডিস্টেন্স মানে কি জানো, দূরত্ব, সেটাই বার করতে বলেছে। সেটা কত সময় লাগবে, মানে কতটা দূরত্ব, কত মানে কত মিটার দূরত্বটা রয়েছে, যখন এরকম থাকবে তখন এরকম একটা জিনিস করে নিতে হয়, যখন দুই হচ্ছে তাহলে ও যেহেতু দুবার বলেছে তখন হচ্ছে 2/5 ধরে নিতে হবে। এটা বিউটির জন্য কত পেলাম আমি, 2/5, কারণ যেহেতু দুবার উচ্চারণ করেছে মানে যেহেতু দুইবার ভেঙে যাচ্ছে, বিউ প্লাস টি 2/5। এবার টু ডি আমাকে ডিস্টেন্স পার করতে হবে, তাহলে আমরা বায়ুতে শব্দের গতিবেগ কত শুনেছিলাম বলো, 332 মিটার/সেকেন্ড। তাহলে 2/5 × 332, 5 দিয়ে 332 কাটো, দেখো হবে 66.4। তোমরা যদি ভাগ করো 66.4 × 5 সমান, দেখো 5 দিয়ে 332 ভাগ করে 66.4 হচ্ছে, 2 কেটে দাও, তাহলে ডি ইকুয়ালস টু কত পড়ে দিল, 66.4। আচ্ছা আর একটা দেখা এইরকম অঙ্ক, এটা বিউটি না বলে যদি ও বলতো বিউটিফুল তাহলে কত সময় লাগতো, বিউটিফুল তাহলে তিনবার উচ্চারণ করছে না, বিউ একবার প্লাস টি একবার প্লাস ফুল একবার তিনবার, তখন যেত কী জানো 3/5, তাহলে তখন এরকম হতো 2D = 332 × 3/5। তিনবার হলে 3/5 একবার, যদি শুধু তো বিউ বিউ শব্দটি হলে 1 হতো, এখানে 1/5 হতো, ঠিক আছে। তিনবার হলে 3/5, চারবার হলে 4/5, এরকম করে চলতে থাকবে। এটা 332 দিয়ে গুণ করতে হবে, যেটা বলবে দিয়ে 2D লিখে দিতে হবে, দিয়ে ক্যালকুলেশন করে যে অ্যান্সারটা হবে এটাকে, ডি এর মানটা আমাকে বের করে এখানে দেখাতে হবে, ঠিক আছে। তাহলে আমি আগেরটা এটা থেকে ডি এর মান কত পেয়েছিলাম, 66.4 পেয়েছিলাম, তাহলে আমি 66.4 অ্যান্সার করে দিলাম। তরঙ্গদৈর্ঘ্য এসআই এককে, অঙ্কটা যদি বুঝতে না পারো, ওই অঙ্কটা যদি বুঝতে না পারো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও, আমাকে মেসেজ করো, আমি বলে দেবো আর একবার। তরঙ্গদৈর্ঘ্যের এসআই একক কী, না তরঙ্গদৈর্ঘ্য এসআই একক হচ্ছে মিটার, কারণ এখানে দৈর্ঘ্য যেহেতু বলেছে সর্বদা মিটার হবে। নিচের কোনটি উপধর্ম অক্সাইড, P2O5, এটা কিন্তু একটা আম্লিক অক্সাইড, ঠিক আছে, এটা কিন্তু কোনোদিন উপধর্মী না, P2O5 উপধর্মী না, NA2O উপধর্মী না, কার্বন ডাইঅক্সাইড উপধর্মী না, কিন্তু ZNO এটা কিন্তু একটা উপধর্ম, তাহলে অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। কোনটা? অপশান ডি। পরের প্রশ্ন চলে আসো, এসআই পদ্ধতিতে আলোক প্রাবল্যের একক কি, লাক্স লুমেন ডাইন কোনোটি নয়, সঠিক উত্তর হবে অপশান বি লুমেন। 19-এর প্রশ্নটা দেখো, নিচের কোন ধাতুটি সবচেয়ে ভারী ধাতু, লোহা সোডিয়াম পারদ নিকেল। এটা খুব ইজি, দেখো সবথেকে ভারী ধাতু হচ্ছে পারদ, পারদ হচ্ছে সবথেকে ভারী ধাতু। 20-এর প্রশ্নটি দেখো, কোনটির তাপ পরিবর্তে সবচেয়ে বেশি, তামা লোহা সোনা হীরে, হীরের তাপ পরিবর্তে সবচেয়ে বেশি। আচ্ছা আজকে এই ভিডিওটা 200টা লাইক করে দিও এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। ফিজিক্সে টোটাল এখনও 3টে ক্লাস হবে, এই 3টে ক্লাসে এইরকম আরও ভালো ভালো প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে, তোমাদের বুঝতে প্রবলেম থাকলে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে যাবে, সেখান থেকে আমি বোঝানোর জন্য আছি। এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, এভাবেই পাশে থেকো, প্রত্যেকের পরীক্ষা খুব ভালোভাবে ভগবানের কাছে প্রার্থনা করি। আজকে ভিডিও এখানেই শেষ করলাম।